হিটাচি R-W690P7PB GBK মডেলটি একটি উচ্চমানের 4 বা ফ্রেঞ্চ ডোর রেফ্রিজারেটর, যা 586 লিটার 586 লিটার মোট ধারণ ক্ষমতা নিয়ে আসে। নিচে এর বিস্তারিত বিবরণ দেওয়া হল। মূল বৈশিষ্ট্যসমূহ: ধারণ ক্ষমতা মোট 586 লিটার 586, ফ্রিজার 172 172 লিটার, রেফ্রিজারেটর 414 414 লিটার। ইনভার্টার কম্প্রেসর শক্তিশালী এবং শক্তি সাশ্রয়ী ইনভার্টার কম্প্রেসর দ্রুত এবং সমান তাপমাত্রা বিতরণ নিশ্চিত করে। ডুয়াল ফ্যান কুলিং প্রতিটি কম্পার্টমেন্টের জন্য পৃথক ফ্যান থাকায় তাপমাত্রা সমানভাবে বিতরণ হয়, যা খাদ্যের সতেজতা বজায় রাখে। ন্যানো টাইটেনিয়াম ফিল্টার এটি অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিমোল্ড এবং ডিওডোরাইজিং প্রভাব ফেলে রেফ্রিজারেটরের অভ্যন্তরীণ পরিবেশকে স্বাস্থ্যকর রাখে। টেম্পার্ড গ্লাস শেলভস টেক্সি এবং ভারী আইটেম ধারণক্ষম এই শেলভসগুলি খাদ্য সংরক্ষণের জন্য উপযোগী। মুভেবল টুইস্ট আইস ট্রেটি সরানো যায়, যা স্টোরেজ স্পেসের নমনীয়তা বৃদ্ধি করে। কুইক ফ্রিজিং খাদ্য দ্রুত জমাটবদ্ধ করতে সক্ষম, যা দীর্ঘস্থায়ী সতেজতা নিশ্চিত করে। এলইডি লাইটিং শক্তি সাশ্রয়ী এলইডি লাইটিং অভ্যন্তরীণ আলোকসজ্জা প্রদান করে, যা খাদ্য খুঁজে পেতে সহজ করে। ওয়াটার ডিসপেন্সার ফিল্টারযুক্ত ওয়াটার ডিসপেন্সার দ্রুত ঠান্ডা পানীয় প্রদান করে। আয়তন ও মাত্রা: আয়তন 1835858727 মিলি। ওয়ারেন্টি কম্প্রেসার 10 বছর, পার্টস 1 বছর অ্যান্ড ফ্রিজ সার্ভিস 2 বছর। মূল্য: বাংলাদেশে এই মডেলটির মূল্য প্রায় 2,94,000 নাইশ টাকা, 294,900 টাকা। সার্বিক মূল্যায়ন: হিটাচি R-W690P7PB GBK মডেলটি শক্তিশালী কুলিং, শক্তি সাশ্রয় এবং আধুনিক ফিচারসমূহের সমন্বয়ে একটি উচ্চমানের রেফ্রিজারেটর। বৃহৎ ধারণ ক্ষমতা এবং নমনীয় স্টোরেজ বিকল্পের কারণে এটি বড় পরিবারের জন্য উপযোগী। রিভুলেশন ইলেকট্রনিক্স লিমিটেড নিয়ে আসলো বিশাল ডিসকাউন্ট ধামাকা অফার, সাথে থাকছে এক্সচেঞ্জ অফার, ব্যাংক কার্ড অফার, 0 ইন্টারেস্ট EMI এর সুবিধা এবং সাথে থাকছে ডেলিভারি ইনস্টলেশন একদম ফ্রি। টিভি, ফ্রিজ, ডিপ ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন, মাইক্রোওভেন, ব্লেন্ডার, গিজার, ডিশ ওয়াশার, এয়ার পিউরিফায়ার, ওয়াটার পিউরিফায়ার, স্মার্ট ওয়াচ, এয়ার ফ্রায়ার, নিক ব্যান্ড, কিচেন হুড সহ সকল পণ্যে রয়েছে ডিসকাউন্ট অফার। কিভাবে ক্রয় করবেন জানার জন্য এখনই যোগাযোগ করুন। যোগাযোগ 018565893335।